গত এক যুগেরও বেশি সময়ে ইন্টারনেটের গতি এবং অ্যাভেলেবিলিটি ডিজিটাল ট্রান্সফরমেশনে বাংলাদেশকে এগিয়ে নিয়েছে বহুদূর। পুরো পৃথিবী এখন আমাদের হাতের মুঠোয়। বাইরের দুনিয়ার লেটেস্ট ফ্যাশন, ট্রেন্ড এবং টেকনোলজির সাথে মানুষ যেমন পরিচিত হচ্ছে, তেমনি মানুষের রুচিবোধ এবং লাইফস্টাইলেরও পরিবর্তন হচ্ছে বেশ দ্রুত। মডার্ন ইন্টেরিয়র এবং অ্যাস্থেটিক্সের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে। ঘরের ইন্টেরিয়রের সাথে মিলিয়ে হোম অ্যাপ্লায়েন্স সিলেকশনেও মানুষ এখন অনেক বেশি কনসার্ন। লাইফস্টাইলকে আরও ইমপ্রুভ করতে স্যামসাং নিয়ে এসেছে বিস্পোক সিরিজের 3টি নতুন মডেলের সাইড বাই সাইড রেফ্রিজারেটর। বিস্পোকের মূল মোটোই হচ্ছে এক্সপ্রেস ইউরসেলফ ইন এভরি স্পেস। আপনার কিচেন ইন্টেরিয়রের সাথে মিলিয়ে আপনি পছন্দ মতো ডিজাইন সিলেক্ট করতে পারবেন। অসাধারণ কালার কম্বিনেশনের এই মডেলগুলো আপনার কিচেন স্পেসকে দেবে অ্যাবসলিউটলি নিউ অ্যান্ড ইউনিক লুক। এমনকি রেফ্রিজারেটরের ডোরগুলোকে আপনি কিন্তু হোয়াইট বোর্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। এই রেফ্রিজারেটরে রয়েছে 3টি আলাদা কুলিং সিস্টেম, যা ফ্রিজ এবং ফ্রিজারের আর্দ্রতা এবং তাপমাত্রাকে সঠিকভাবে কন্ট্রোল করে। 3টি আলাদা কুলিং সিস্টেম হওয়ায় এক খাবারের গন্ধ আরেক খাবারে মিক্স হয় না। ফ্রিজের ভেতরে সঠিকভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে, আর এর কারণে খাবারের ফ্রেশনেস এবং ন্যাচারাল টেস্ট দীর্ঘ সময় বজায় থাকে। এই রেফ্রিজারেটরের স্পেশাল কিছু জায়গায় আপনি বিভিন্ন ধরনের খাবার খুব ভালোভাবে সংরক্ষণ করতে পারবেন। যেমন এয়ার টাইট ক্রিস্পার অনেক বেশি আর্দ্রতা ধরে রেখে সবজি বা ফলমূল অনেক দিন পর্যন্ত ফ্রেশ রাখে। আবার এই টেম্পারেচার কন্ট্রোলেবল ক্রিস্পার -1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মাছ মাংস দীর্ঘদিন ফ্রেশ রাখে। এছাড়া ফ্লেক্স জোনে 5টি ভিন্ন মোডে বিভিন্ন ধরনের খাবার আপনি সংরক্ষণ করতে পারবেন। বিস্পোক সিরিজের এই রেফ্রিজারেটরগুলো আপনি ঘরে বসে আপনার স্মার্টফোনের মাধ্যমে স্মার্ট থিংস অ্যাপ থেকে যে কোনো জায়গায় বসে কন্ট্রোল এবং চেক করতে পারবেন। যেমন আপনি খুব সহজেই র্যাপিড কুলিং মোড কন্ট্রোল করতে পারবেন, টেম্পারেচার চেঞ্জ করতে পারবেন এবং কোনো প্রবলেম থাকলে তা ডিটেক্ট করে ডায়াগনোসিসও করতে পারবেন। এছাড়া ডিজিটাল ইনভার্টার টেকনোলজি 50% পর্যন্ত এনার্জি সেভ করে, আর এতে শব্দ অনেক কম হয়। আর এই ডিজিটাল ইনভার্টার মোটরে আপনি পাচ্ছেন 20 বছরের ওয়ারেন্টি। নিউ মডেলের এই রেফ্রিজারেটরটি আপনি পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের যে কোনো স্মার্ট প্লাজায়। আর পেয়ার ইলেকট্রনিক্স কিন্তু আপনাকে দিচ্ছে ফ্রি হোম ডেলিভারি এবং ফ্রি হোম সার্ভিস। এছাড়াও থাকছে 0% ইন্টারেস্টে ইএমআই এবং সহজ কিস্তি সুবিধা। তাই আর দেরি না করে আপনার ইন্টেরিয়রের সাথে মানানসই রেফ্রিজারেটরটি নিয়ে আসুন এখনই, আর তৈরি করুন আপনার নতুন ফ্যাশন স্টেটমেন্ট। স্যামসাং, এক্সপেরিয়েন্স দ্য বেস্ট।